প্রিয় ভিউয়ার, শুরুতে সকলে জানাই সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভিউয়ার, আজ আমি আপনাদের নিকট এমন একটি ভিডিও উপস্থাপন করতে যাচ্ছি যে ভিডিওর মাধ্যমে আপনারা একটা গাড়ির রেডিয়েটর সার্ভিসিং এবং রেডিয়েটরে কী কী ধরনের ত্রুটি দেখা দেয় সেই বিষয় সম্পর্কে অবহিত হবেন। তো আমরা জানি দীর্ঘদিন গাড়ি চলার ফলে রেডিয়েটরের ভিতরে এক ধরনের রাস্ট জমা হয়, যার ফলে রেডিয়েটরের আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক লিকেজ হয়। এছাড়া আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক ফেটে যেতে পারে এবং রেডিয়েটরের ভিতরে পানি বা ওয়াটার জ্যাম হয়ে আটকা যেতে পারে, অর্থাৎ ঠিকমতো কুলিং হয় না। যা আমাদের যে ইঞ্জিন অপারেটিং টেম্পারেচার বজায় রাখার কথা সেটা হয় না, ইঞ্জিন সবসময় ওভারহিট থাকে। তো এই সমস্ত ত্রুটির জন্য আমরা সাধারণত বিভিন্ন গ্যারেজ বা ওয়ার্কশপে যেয়ে থাকি, তখন তারা আমাদের সাজেস্ট করে থাকে যে রেডিয়েটরটা সার্ভিসিং করতে হবে, অথবা আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক লিক হয়ে গেলে সেগুলি নতুন করে আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক সংযোজন করে আবার সেটা পুনর্ব্যবহার করা যায়। এছাড়া রেডিয়েটর বিভিন্ন ধরনের ফুটো হয়ে যায়, অর্থাৎ ছিদ্র হয়, লিক হয়ে যায়। সেই লিকগুলি মেরামত করার জন্য আমরা বিভিন্ন রেডিয়েটর সার্ভিস সেন্টারে যেয়ে থাকি। তো ভিউয়ার, আজকে আমি আপনাদেরকে এমন একটি রেডিয়েটর সার্ভিসিং সেন্টারের সাথে পরিচয় করিয়ে যাচ্ছি যা মহাখালীতে অবস্থিত এবং তার নাম হচ্ছে রবিউল রেডিয়েটর সার্ভিসিং সেন্টার, যেখানে আপনারা আসলে একটা রেডিয়েটর যে কোনো রেডিয়েটরেই আপনারা সার্ভিসিং করতে পারেন এবং আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক চেঞ্জ করতে পারেন, অথবা বিভিন্ন ধরনের মেরামত কাজও করা হয়ে থাকে। এবং তাদের এত বেশি মালামাল, এত বেশি পার্টস রয়েছে, যেটা আমার মনে হয় আমার জীবনে দেখার মতো আমি এত পার্টস, এত মালামাল দেখিনি। এবং যত ধরনের গাড়ির মডেল আছে ঠিক তত প্রকার রেডিয়েটর তাদের কাছে রয়েছে। তো আশা করি আপনারা এই যে কোনো ধরনের রেডিয়েটর সার্ভিসিং প্রবলেম হলে বা রেডিয়েটর সমস্যা হলে বা নতুন রেডিয়েটর কিনতে গেলে এবং আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক চেঞ্জ করতে গেলে রবিউল রেডিয়েটর সার্ভিস সেন্টারে আসবেন এবং এর মাধ্যমে আপনারা উপকৃত হবেন আমার বিশ্বাস। তো ভিউয়ার, আর বেশি কথা নয়, আজকে আমরা একটা রেডিয়েটর বাস্তবে কী কী বিষয়ে সার্ভিসিং করতে হয় এবং কীভাবে আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক চেঞ্জ করতে হয় সেই প্রসিডিউরগুলো আমরা আজকে বাস্তবে দেখিয়ে দিব। তো ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে মহাখালী মেইন রোড এর থেকে রাজধানী পলিটেকনিক গলিতে আমরা ঢুকতেছি, যেখানে রয়েছে রবিউল রেডিয়েটর সার্ভিস সেন্টার। এবং এই সার্ভিস সেন্টারের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার সহ আমরা আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, আপনারা সেটা যোগাযোগ করতে পারেন। তো আসলে দোকানটি দেখে মনে হবে না যত বিশাল বড় দোকান, ছোট একটা দোকান যেখানে মূলত তারা শুধু সার্ভিসের কাজ করা হয়ে থাকে। কিন্তু তাদের যে মালামাল রেডিয়েটরের সংগ্রহ এবং আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক রয়েছে, তার জন্য তারা আলাদা গুদামঘর বা গোডাউনঘর রয়েছে, যেখানে তাদের ওই সমস্ত মালামাল তারা সংরক্ষণ করে থাকেন। তো সঙ্গে থাকুন, কীভাবে রেডিয়েটর সার্ভিস করা হয় আমরা আজকে ভিডিও আপনাদেরকে দেখাতে যাচ্ছি, সঙ্গে থাকুন। তো ভিউয়ার, আপনারা দেখতে পাচ্ছেন যে রেডিয়েটরের আপার ট্যাঙ্ক কীভাবে খুলতে হয়, যে কালো যে অংশটি বলা হয় আপার ট্যাঙ্ক। তো আমরা দেখতে পাচ্ছি যে একজন স্পেশালিস্ট আপার ট্যাঙ্কের লকগুলি একটা স্পেশাল টুলসের মাধ্যমে একটা একটা করে লক খুলে ফেলতেছে। তো এই লক খোলার আগে তারা আগে পরীক্ষা করে দেখে আপার ট্যাঙ্কটি লিকেজ না লোয়ার ট্যাঙ্ক লিকেজ। যদি ধরা পড়ে আপার ট্যাঙ্ক লিকেজ, তাহলে আপার ট্যাঙ্কটি এইভাবে খুলতে হয় এবং আপনাদের ভিডিও দেখাচ্ছে একটা স্পেশাল টুলস দিয়ে এটার চারপাশে কিছু লক দেওয়া থাকে। এই লকের মাধ্যমে মূলত প্লাস্টিকের এই আপার ট্যাঙ্ক বা এই কভারটি লাগানো থাকে। তো দেখুন, দুই পাশে লক খোলা শেষ, এখন জাস্ট একটা ধাক্কা বা বাড়ি দিয়ে এটা খুলে ফেলবে। দেখুন, এই যে এটা খুলে ফেলবে, খোলার শেষে দিয়ে এটা সিল পেলাম, এরপর এটা পরিষ্কার করবে। তো ভিউয়ার, আপনাদের সুবিধার্থে আমি আরেকটা রেডিয়েটরের লোয়ার ট্যাঙ্ক কীভাবে খুলে সেই লোয়ার ট্যাঙ্কটি খোলার বিষয়টি আপনাদের দেখাচ্ছি। তো প্রথম যে ট্যাঙ্কটি খোলা হয়েছে ঠিক একই প্রক্রিয়ায় এই ট্যাঙ্কটি খোলা হচ্ছে। দেখুন, এখানে দুই পাশে লক রয়েছে, তো সাইডে লক রয়েছে, লকগুলো একটা স্পেশাল টুলসের মাধ্যমে খোলা হচ্ছে। তো আজকের এই কাজটি নিখুঁতভাবে যে ভাইটি করতেছেন তিনি হচ্ছে ওইখানকার আমাদের ফারুক ভাই, যিনি হাত অত্যন্ত দক্ষ এবং উনি দীর্ঘদিন যাবৎ এই কাজটি করে যাচ্ছেন এবং তার এই দক্ষ হাত দিয়ে প্রত্যেকটা লক খুব সুন্দরভাবে খোলা হচ্ছে। তো ওনারা এই লোয়ার ট্যাঙ্কটি খোলার পরে এটা সাধারণত এর উপরে অনেকগুলি ময়লা থাকে, এই ময়লাগুলি বিভিন্ন ব্রাশ এবং ওনার ব্লোয়ার দিয়ে পরিষ্কার করে থাকেন। দেখুন, প্রত্যেকটা লক খুব সুন্দর করে খোলা হচ্ছে। খোলা দুদিকে শেষ, এখন টান দিবে, ট্যাঙ্কটি খুলে চলে আসছে। দেখুন, এর ভিতরে রয়েছে এক ধরনের সিল, কালো কালো, এটাকে কুচিয়ে কুচিয়ে সাধারণত পরিষ্কার করা হয় এবং রেডিয়েটর জ্যাম হয়ে থাকে এটাকে খোঁচায় ময়লা পরিষ্কার করা হয়ে থাকে। তো দেখতে পেলেন কীভাবে রেডিয়েটরের আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক খোলা হয়। পরবর্তীতে আমরা কীভাবে একটা রেডিয়েটরে আপার ট্যাঙ্ক বা লোয়ার ট্যাঙ্ক আবার নতুন করে লাগাতে হয় সেটা দেখাতে পারছি। এতক্ষণ আমরা রেডিয়েটর থেকে আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক খোলার
যে ভিডিও চিত্রটা দেখিয়েছি এখনকার ভিডিও আপনারা দেখতে পাবেন যে আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক খোলার পরে সাধারণত উপরে যে অংশটুকু ছিল কালো সেগুলি রিমুভ করা হলো। রিমুভ করার পরে এখন নতুন করে ট্যাঙ্ক লাগানোর পূর্বে দেখুন খুব নিখুঁতভাবে এর চারদিকে এক ধরনের সিল বা সিলের মারা লিকুইড আঠা বা অ্যাডহেসিভ লাগিয়ে দিচ্ছে, যেটা ওয়াটার রেজিস্ট্যান্ট হিসেবে কাজ করবে। অর্থাৎ আমরা যখন নতুন করে একটা আপার ট্যাঙ্ক অথবা লোয়ার ট্যাঙ্ক এখানে বসাবো সেই ক্ষেত্রে এখান থেকে কোনো ওয়াটার লিকেজ করার কোনো সুযোগ পাবে না। তো এই আঠাটি লাগিয়ে সম্পূর্ণ করার পরে যে ট্যাঙ্কটি খোলা হলো, অর্থাৎ সেটা বেড়ে গেছে, হয়তো বা লিকেজ ছিল। এখন নতুন করে একটা ট্যাঙ্ক দেখুন সংযোজন করা হচ্ছে। তো এটা সংযোজন করার পরে হালকা হ্যামার দিয়ে খুব নিখুঁত এবং দক্ষতার সহিত টোকাবাড়ি দিয়ে লাগা দিতে হয়। এবং দুই সাইডে যে লক ছিল খুললো, কিছুক্ষণ আগে আপনারা দেখলেন, সেই লকগুলিকে হ্যামারিং করে করে লাগিয়ে দেওয়া হচ্ছে। এবং এই কাজটি অত্যন্ত দক্ষতার সহিত করতে হয়, কারণ আপনারা জানেন রেডিয়েটর যে মেটেরিয়ালটি খুবই দুর্বল এবং নরম, খুব জোরে বাড়ি দিলে তো জিনিসটা ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকবে। এবং যে ট্যাঙ্কটি লাগানো হলো এটা হচ্ছে প্লাস্টিক মেটেরিয়াল। এখানে দক্ষতার সহিত যদি না ফিটানো হয়, দক্ষতার সহিত লাগানো না হয়, সেক্ষেত্রে ট্যাঙ্কটি আবার ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এটা আসলে যে রেডিয়েটর সার্ভিসিং করা হয় বা যে রেডিয়েটর এরকম ট্যাঙ্ক চেঞ্জ করা হয়, যে তারা দেখে বুঝতে পারে যে এটা সার্ভিসিং করার প্রয়োজন আছে কি নাই। অনেক সময় খুব ময়লা জ্যাম হয়ে থাকে, রেডিয়েটরের উপর অনেক ময়লা থাকে, তখন তারা এই কাজটি করার পূর্বে আগে এটাকে সার্ভিসিং করে দিতে হবে। সার্ভিসিং আসলে মূলত হলো প্রেশার ওয়াটার দিয়ে এই রেডিয়েটরকে খুব ভালোভাবে চারপাশ পরিষ্কার করে নেওয়া হয়। এরপরে যদি ভিতরে জ্যাম থাকে, মরিচা পড়ে থাকে, অনেক সময় আমরা অবহেলার কারণে আমরা সঠিক কুলেন্ট ব্যবহার করি না। সেই কুলেন্ট ব্যবহার না করার কারণে নর্মাল পানি ব্যবহার করলে এতে আয়রন জমা হয়ে একদম লালচে হয়ে যায়। তখন রেডিয়েটরে যে আপার ট্যাঙ্ক খোলার পরে আমরা দেখছি এক ধরনের ছোটো ছোটো ছিদ্র, এগুলিতে মরিচা পরে জ্যাম হয়ে যায়। তো এই কাজটি করার পূর্বে তখন ওই খুঁচিয়ে যে ময়লা থাকে সেটা পরিষ্কার করে নিতে হয়, সার্ভিস করে নিতে হয়, তারপরে কাজটা করা হয়। যেটা আপনারা দেখতে পাচ্ছেন ভিডিওতে, যে চারদিক থেকে এটা হ্যামারিং করে করে ফিটিয়ে যে লকগুলি খোলা হয়েছিল এটা স্পেশাল টুল দিয়ে সেটা আবার লাগিয়ে দেওয়া হলো। তো এই কাজটা অত্যন্ত দক্ষতার সহিত সম্পন্ন করা হলো। আপনাদের কিন্তু ট্যাঙ্কটা লাগানো কমপ্লিট। তার পরবর্তী যে ধাপ যেটা হলো সেটা হলো এটা ট্যাঙ্কটা লাগানোর পরে কোনো লিকেজ আছে কিনা সেটা পরীক্ষা করা হয়। তো সেটা আপনারা পরবর্তী ধাপে দেখতে পাবেন কীভাবে এই কাজটি করার পর লিকেজ পরীক্ষা করা হয়, সেটা আমরা এই পরবর্তী অংশে দেখতে পাবো। তো ভিউয়ার, এটা হ্যামারিং করার পরে আবার স্পেশাল টুলস দিয়ে লকগুলো লাগিয়ে দিতে হয়, তারপর চেক করা হয় কোনো লক বাকি আছে কিনা। লক লাগানোর শেষে এবার রেডির ভিতরে পানি ঢালা হয়, ঢেলে যে ট্যাঙ্কটার ফাটা ছিল ততগুলো লাগানোর পরে লক লাগানো হলো কি না সেটা টেস্ট করা হয়। এখন যদি দেখবেন মুখ দিয়ে ফু দিবে, ফু দিতে কোনো পানির লিকেজ পাওয়া না যায়, তাহলে বোঝা গেল যে নতুন ট্যাঙ্কটি লাগানো হলো, তার তো কোনো লিকেজ নেই, প্রতিটা লক সঠিকভাবে লাগানো হয়েছে। এখন পানিগুলো ফেলে দিয়ে রেডিয়েটরটি সরবরাহ দেওয়ার জন্য প্রস্তুত। তো ভিউয়ার, আমরা শুরুতেই বলেছি রেডিয়েটর সার্ভিস সেন্টার অর্থাৎ যেখানে সার্ভিস করা হয় সেই দোকানটি ছোট হলেও এদের বড় বড় দুটি গোডাউন বা গুদামঘর রয়েছে, যেখানে সর্বোচ্চ পরিমাণ রেডিয়েটর আপার ট্যাঙ্ক, লোয়ার ট্যাঙ্ক এবং রেডিয়েটর সংগ্রহশালা রয়েছে। তো আপনারা ভিডিওতে দেখতে পাচ্ছেন যে এই সমস্ত গোডাউনের যে মালামাল সেগুলো হচ্ছে রেডিয়েটর আপার ট্যাঙ্ক, লোয়ার ট্যাঙ্ক। আমার মনে হয় বাংলাদেশের সর্বোচ্চ পরিমাণ সংগ্রহ এদের রয়েছে। তো এখানে যেই আপার ট্যাঙ্ক লোয়ারটা দেখতে পাচ্ছেন, এটা হলো আপনার শুধু গাড়ি না, জেনারেটরের রেডিয়েটরের আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক পাওয়া যায়। তো সাধারণত আপনারা জানেন আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক বিভিন্ন কারণে ফেটে যায় বা নষ্ট হয়ে যায়, তখন বিভিন্ন গ্যারেজে আসার পরে বলা হয় যে ফুল রেডিয়েটর চেঞ্জ করেন। আবার অনেকে বলে না, রেডিয়েটর চেঞ্জ করার প্রয়োজন নেই, তাতে খরচ কমানোর জন্য শুধুমাত্র আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক নষ্ট হয়ে গেলে এই ট্যাঙ্কটা খুলে আবার এখান থেকে নতুন যে ট্যাঙ্ক ফিটিং হয় সেটা লাগিয়ে দেওয়া হয়, যেটা আপনারা কিছুক্ষণ আগে ভিডিওতে দেখেছেন কীভাবে আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক খোলা হয়। এই যে দেখুন যে পরিমাণ সংগ্রহশালা, তাতে মনে হচ্ছে এটি বাংলাদেশের সর্বোচ্চ সংগ্রহশালা। এইখানে যত প্রকার গাড়ির মডেল রয়েছে ঠিক তত প্রকার গাড়ি দিয়ে এখানে রেডিয়েটরের আপার ট্যাঙ্ক লোয়ার ট্যাঙ্ক রয়েছে।
তো তাদের অনুমতি নেই বলে আমরা তাদের যে আরেকটা গোডাউন রয়েছে শুধু কেবলমাত্র রেডিয়েটর, অর্থাৎ যেখানে বাংলাদেশের সকল প্রকার জেনারেটর এবং গাড়ির ইঞ্জিনের সকল রেডিয়েটর পাওয়া যায়। কিছু রেডিয়েটর এখানে দেখতে পাচ্ছেন ভিডিওতে। তো আজ আমরা এই রেডিয়েটরের যে দোকানের মালিক মিস্টার রবিউল ভাই, ওনার সাথে আমরা সাক্ষাৎকার নিব, উনার দোকান সম্পর্কে জানবো, উনি আপনাদেরকে ওনার দোকানের সম্পর্কে বলবেন। তো সাক্ষাৎকার শেষে আমাদের ভিডিওটি শেষ হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে জানাবেন। জি, আসসালামু আলাইকুম ভাই। আমার দোকান হচ্ছে মহাখালী রবিউল রেডিয়েটারের দোকান। আমরা এখানে রেডিয়েটারের সমস্ত গাড়ির রেডিয়েটার রিপেয়ার করি, নতুন রেডিয়েটার বিক্রি করি। আমাদের এখানে জেনারেটরের রেডিয়েটার নতুন পাওয়া যায়, নতুন রেডিয়েটার বানানো হয়, জেনারেটরের রেডিয়েটার সার্ভিসিং গেজিং সব করা হয়। আমাদের এখানে অবশ্যই আসবেন। আমাদের ঠিকানাটা আপনারা অন্য ভাইদেরকে দিয়ে দিবেন অবশ্যই, ইনশাল্লাহ। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। No light, just the sun coming up on the horizon. I lose track of time, yeah, I move fast and climb a new